আসসালামু আলাইকুম। সিরাকিউজ থেকে মোহাম্মদ আনাজ হাসান ইমন বলছি। আজকে আমাদের এখানে লেক ইফেক্ট চলতেছে। লেক ইফেক্ট এটা এক প্রকারের দুর্যোগ। আমরা আমেরিকাতে লেক বলতে অধিক মাত্রায় স্নো বলা বোঝায়, এবং আমার পাশে অনেক স্নো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক স্নো। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন কত বড় স্তূপ হয়ে গেছে স্নোর। এই যে দেখেন এই গাড়িগুলো সব স্টাক হয়ে গেছে, একটু স্নো পড়ে সব স্তূপ হয়ে গেছে। এটাকে লেক ইফেক্ট বলে। বৃষ্টিগুলো স্নো হয়ে পড়ছে, সব আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা। এই যে সব সব স্নো সাদা হয়ে আছে চারপাশে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা ভালোভাবে এই দুর্যোগটা মোকাবেলা করতে পারি, যেন আল্লাহ আমাদের হেফাজত করেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাম।